নমস্কার, এই মার্চে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দাদাকে আজকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করব। বিষয়টা কিন্তু অ্যাকচুয়ালি আমি বলে রাখি, আমি কিন্তু সবসময় আমার চ্যানেলে বলি যে আমি যে ভিডিওগুলো করার চেষ্টা করি সেগুলো কিন্তু সবসময় নতুনদের জন্য, নতুনদের যাতে হেল্প হয় সেইভাবেই কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করি। তো সেই ধরনেরই কিছু প্রশ্ন যেগুলো দাদাকে করার চেষ্টা করছি, যাতে নতুনরা পাখি করতে গিয়ে কিছুটা হলেও তারা হেল্প পায় আমাদের ভিডিও থেকে। তো এরকমই একটি প্রশ্ন আশা করি আপনাদেরও ভালো লাগবে, যারা নতুন তাদের জন্য বলছি যে ধরুন আমরা অপালাইন করতে চাইছি, তো সবার বাজেট সমান হয় না। আমি বারবারই বলে আসি যে সবার তো আর্থিক অবস্থা সমান নয়। তো যে আপনার অপালাইন করতে চাইছে কিন্তু তার বাজেট অতটা নয়, তো তাকে একটু কি কম বাজেটে কোনোভাবে সে অপালাইনের ওয়ার্কিং করতে পারে বা তার ঘরে অপালাইন পাখি প্রডিউস করতে পারে? কীভাবে অপালাইনের কাজটা সে করতে পারে একটু কম বাজেটে, একটু তার কম খরচ করে সে কীভাবে অপালাইনের কাজটা করতে পারে? তো এই বিষয়ে আপনি যদি কিছু বলেন। দেখুন, অবশ্যই দাদা আপনার ভিডিওগুলো সত্যিই নতুনদের জন্য খুব উপকার হয়। আপনার ভিডিও আমিও নিজে অনেক ভিডিও ফলো করি। তো যারা আমরা পুরনো তারা সবাই জানি যে অফলাইনটা কীভাবে ওয়ার্ক আমরা ঘরে তৈরি করছি, মানে ঘরে আমরা কিভাবে পেয়ার দিচ্ছি সবাই আমরা জানি পেয়ারগুলো। আর যারা পুরনো তারা কিন্তু সবাই অফলাইন টু অফলাইন পেয়ার দেয়। তাদের কাছে একবার পাখি এসে গেছে, অনেক পাখি আছে, পেয়ার দিতে অসুবিধাও নেই। কিন্তু যারা নিউ একদম নতুন, তারা যাদের একটু ক্যাপিটাল কম আছে, যাদের একটু অর্থ কম আছে, তারাও অফলাইন তাদেরও করা সম্ভব, কিন্তু সেটা একটু ঘুরিয়ে পেয়ার করতে হবে। এখন তো যদিও অফলাইন মিউটেশন সম্বন্ধে সবাই মোটামুটি অভিজ্ঞ, তো তবুও দেখুন আমার মনে হয় ফিমেল অফলাইনের ফিমেল তো আর অফলাইনের জিন ক্যারি করে না, মানে ভিজুয়ালি ছাড়া ভিজুয়ালি ক্যারি করবে, মানে স্প্লিট হয় না। তো স্প্লিট যেহেতু ফিমেলটা হয় না, তাহলে আমাকে ফিমেল অফলাইন ভিজুয়াল নিতেই হবে। আর যেটা নেবেন সেটা মেল কিন্তু অফলাইনে স্প্লিট হয়, যেহেতু সেক্স লিঙ্ক মিউটেশন অফলাইনটা। তো সেই কারণে আপনি মেল যে পাখিটা স্প্লিট অফলাইন সে পাখিটা নেবেন একটা, ধরে নিন যদি গ্রিন সিরিজের নেন, সব থেকে কমের কথা বলছি, সব থেকে কম গ্রিন ফিশার স্প্লিট অফলাইন আর একটা গ্রিন ফিশার অফলাইন ফিমেল, এটা কিন্তু আপনার অফলাইনের সব থেকে কম দামি পেয়ার। কিন্তু স্প্লিট হচ্ছে সেহেতু ওটা কিন্তু যে গ্রিন ফিশার অপালাইন যে মেল তার তুলনায় দামটা অনেকটা কম হয়ে যাচ্ছে, অনেক কম। অফলাইনের একটা মেলের থেকে স্প্লিটের দাম তার প্রায় হাফের কাছাকাছি, মানে কম বেশি হাফ থাকবে, কোয়ালিটি অনুযায়ী থাকবে। তাহলে আপনার পেয়ারের দামটা কিন্তু অনেক কমে যাবে। একটা দেখুন ফিমেলের দাম যা থাকে, একটা পেয়ার অফলাইনের পেয়ারের কী হয়, একটা অফলাইনের পেয়ারের 3 ভাগের 2 ভাগ দাম মেলের থাকে, 1 ভাগ দাম ফিমেলের থাকে, মোটামুটি রেশিও আমি বললাম। অ্যাকচুয়ালি এটাই একদম একজ্যাক্ট তা নয়, মানে কম বেশি এরকম হয়। তাহলে যদি আমি মেলটা যদি আমি ভিজুয়ালি না নিয়ে যদি আমি স্প্লিট নিই আর যদি ফিমেলটা ভিজুয়ালি নিই, তাহলে কিন্তু আপনার পেয়ারের দাম অনেক কমে যাবে। এটা আপনার নর্মাল সব থেকে গ্রিন ফিশারের অফলাইনের সবথেকে কম দামি পেয়ারটা বললাম। আর তবে যদি নিউ যারা করতে আসছেন অফলাইনের ওয়ার্কিং, তাদের ক্ষেত্রে আমি বলবো হয় ওর মধ্যে ব্লু জিন মানে স্প্লিট ব্লু থাকলে খুব ভালো হয়, কেননা ওখান থেকে কিছু আপনি আশা করতে পারেন যে কিছু দামি পাখি ওখান থেকে পাওয়ার যাবে। এখনই আমার এই বন্ধু গোপাল চলে এসছে, আপনারা একেও চেনেন সবাই। নমস্কার। তো গোপালদাকে তো সবাই চেনেন, তো গোপালদাও চলে এসছেন রাজীবদার বাড়িতে। গোপালের বাড়িতে আমার বাড়ির পাশাপাশি, এই জন্যই সুবিধাটা হয়। তো যেটা বলছিলাম, অফলাইনের যখনই পেয়ার করবেন তখন আপনাকে প্ল্যানিং রাখতে হবে এমন যে আমি পেয়ার যেটা দিয়েছি সেখান থেকে যদি আরও কিছু এক্সপেন্সিভ মানে দামি পাখি যদি বেরোয়, তাহলে আপনাকে কী করতে হবে, দূর দিকেই আপনার যদি গ্রিন নেন তাহলে আপনার দুটো যেন স্প্লিট ব্লু হয়, এটা মাথায় রাখতে হবে। কিন্তু আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো যে একটু কষ্ট করে গ্রিন ফিশার অফলাইন স্প্লিট ব্লু ফিমেল, তার সঙ্গে সবথেকে বেটার হয় ব্লু সিরিজের ফিশার স্প্লিট অফলাইন, এই পাখিটা পেয়ার দিলে দেখুন এতে লাভ কী হবে।
গ্রিন ফিশার অফলাইন ফিমেল, যেটা অফলাইন ভিজুয়ালি থাকছে। পরবর্তী যেগুলো নন অফলাইন বেরোবে সেগুলো সব স্প্লিট অফলাইন হয়ে যাবে মেলগুলো। আবার একদিকে আবার মেলটা থাকছে ব্লু ফিশার স্প্লিট অফলাইন, তাহলে ব্লু জিন একদিকে থাকছে, যত বাচ্চা গ্রিন বেরোবে সেগুলো আবার স্প্লিট ব্লু হয়ে যাবে। তাহলে হ্যাঁ কনফার্ম, তাহলে কী হবে, আপনার প্রত্যেক পাখির কিন্তু একটা ভ্যালু থাকবে। গ্রিন বেরোলে স্প্লিট ব্লু হবে, আবার যদি সেটা ফিশার বেরোয় তাহলে স্প্লিট অফলাইন হবে মেলগুলো। শুধুমাত্র এখান থেকে আপনার যে 25% বাচ্চা যেগুলো আপনার গ্রিন ব্লু ফিশার বা গ্রিন ফিশার নন অফলাইন বেরোবে, সেগুলোই ফিমেল যেগুলো, সেগুলো আপনার এই অফলাইন ওয়ার্কিংয়ে আর কাজে লাগবে না, সেগুলোর ভ্যালু ভিজুয়ালি সে যা আছে সেই হিসাবে হবে। তাহলে আমার মতে প্রত্যেকে শুরু করা উচিত এইভাবে, অফলাইন যদি ক্যাপিটাল কম থাকে ভিজুয়ালি না দিয়ে, বাজেটের মধ্যে একটা পেয়ার, তাই তো? ভিজুয়ালি না দিয়ে একদিকে মেলটাকে স্প্লিট অফলাইন দিন আর ফিমেলটাকে ভিজুয়ালি দিন, আর একদিকে চেষ্টা করুন ব্লু রাখার আর একদিকে গ্রিন স্প্লিট ব্লু রাখার। তবে এই ক্ষেত্রে আপনার একটা কথা মাথায় রাখতে হবে যে স্প্লিট অফলাইন যেটা আপনি নিচ্ছেন বা গ্রিন ফিশার অফলাইন যে স্প্লিট ব্লু নিচ্ছেন, সেই পাখিটা কিন্তু আপনার বিশ্বস্ত কারোর কাছ থেকেই তুলবেন। হ্যাঁ, কারণ স্প্লিটের তো কোনো ভিজুয়াল আইডেন্টিফিকেশন নেই, এটা একমাত্র বিডারই আপনাকে বলতে পারে। আর বিডারের আপনি যদি মার্কেট থেকে বা যে কোনো যদি অচেনা কারোর কাছে মার্কেট থেকেই হোক, যদি আপনি তার মুখের কথায় বিশ্বাস করে যদি আপনি নিয়ে নেন, তাহলে কিন্তু 1 বছর পরে গিয়ে তার রেজাল্ট পাবেন। অতএব আপনার মানে যে আপনি যে কত আশা নিয়ে যে মানে পাখিটাকে ব্রিড করাচ্ছেন, সেটা কিন্তু আপনার মানে সেই আশাটা কিন্তু আপনার নষ্ট হতে পারে। অতএব স্পিডটা যেখান থেকে নিতে হবে অবশ্যই সতর্কভাবে নিতে হবে। সতর্কভাবে চেষ্টা করবেন পরিচিত কারোর কাছ থেকে, পরিচিত মধ্যে থেকে নেবার। আর সেটা ব্লু এই গ্রিন স্প্লিট ব্লু হোক বা ব্লু স্প্লিট অফলাইন হোক, মানে এক্ষেত্রে আপনাকে বললাম, বা গ্রিন ফিশার স্প্লিট অফলাইন হোক, এই যে স্প্লিটগুলো এগুলো কিন্তু চেষ্টা করবেন একটু চেনা পরিচিত কারোর কাছ থেকে নেবার। আর অবশ্যই একটা কথা আমি আগেও অন্য ভিডিওতে বলেছি, এবারও বলছি, চেষ্টা করবেন ক্লোজ রিংয়ের পাখি কেনার, ক্লোজ রিংয়ের, নট কাট রিং, ক্লোজ রিং। আর যারা পাখি ব্রিড করাচ্ছেন তাদেরকেও আমি বলেছি, আমি শুধু আমার কথা নয়, এটা প্রত্যেকের কথা, ক্লোজ রিং পাখি মানে বাচ্চা যখন হবে তখন ক্লোজ রিং পরান, নিজের নামে রিং বানিয়ে নিন। রিংয়ের দাম কিন্তু খুব বেশি নয়, ওই মোটামুটি 15 টাকার আশেপাশে, কমও হতে পারে, একটু 1 টাকা বেশিও হতে পারে। একটু বলে রাখি, ক্লোজ রিংটা পরানো যেতে পারে মোটামুটি 13 থেকে 16-17 দিনের মধ্যে, কিন্তু ক্লোজ রিংটা ভালোভাবে পরানো যেতে পারে। তার থেকে বেশি বড় হয়ে গেলে কিন্তু তখন ক্লোজ রিংটা পরানো একটু অসুবিধাজনক হয়ে যাবে। হ্যাঁ, আর কিভাবে পরানো যেতে পারে সেটা আমার চ্যানেলেও ভিডিও আছে, অথবা আপনি যে কোনো চ্যানেলে ইউটিউব সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, খুব সোজা, কোনো অসুবিধা নেই। আর ক্লোজ রিং পরালে আর একটা সুবিধা কিন্তু আছে, আমরা অনেকে এই বিষয়টা এখানে বলে দিই এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে, সেটা হলো আমরা অনেকে ভয় পাই যে ভিজিটে আসবে আমার ঘরে পাখি, সরকার থেকে কোনো অসুবিধা হবে কি না। যেমন ক্লোজ রিং যখনই থাকবে, যখন নিজের ঘরে ক্লোজ রিং পাখির গায়ে লাগানো থাকবে, পাখির পায়ে লাগানো থাকবে, তখন সে কখনোই বলতে পারবে না যে এটা আপনি ইম্পোর্ট করে বাইরে থেকে চোরাই পথে নিয়ে এসছেন, এটা আপনারই ঘরে, সেটা আপনার কিন্তু প্রমাণ হবে। তো যাই হোক, শুধু এটাই আপনার প্রমাণ নয়, প্রমাণ আরও অনেক কিছু তাকে কিছু দেখাতে হয়, কীভাবে রেখেছেন পাখিগুলো, সেসব বিষয়টা থাকে, আমি অত বড়তে যাচ্ছি না। তবে ক্লোজ রিং অবশ্যই পাখির পায়ে লাগাবেন এবং ক্লোজ রিং দেখেই পাখি কিনবেন, এতে আপনার যে জিনিসও দেখবেন যার ঘর থেকে পাখি নিচ্ছেন সেই যেন টোটাল পেডিগ্রিটা মেনটেন করে, মানে তার মা বাবা কি আছে, পারলে তার মা বাবাকেও দেখে নেওয়ার চেষ্টা করবেন। সবসময় হয়তো সম্ভব হয় না, কিন্তু যদি সম্ভব হয় সেটাই সবসময় করবেন। করলে আপনার যে 1 বছরের ওয়ার্কিং সেটা কিন্তু বিফলে যাবে না, সেটা কিন্তু আপনি তার সঠিক রেজাল্ট যেটা আপনি আশা করেছিলেন সেটা কিন্তু পাবেন। তো বললাম অফলাইনের ওয়ার্কিং মোটামুটি স্প্লিট অফলাইন, গ্রিন স্প্লিট অফলাইন, স্প্লিট ব্লু, আবার এদিকে ফিমেলটা ভিজুয়ালি অফলাইন স্প্লিট ব্লু, আর না হয় ব্লু সিরিজের ফিশার স্প্লিট অফলাইন, আর গ্রিন সিরিজের অফলাইন ফিমেল স্প্লিট ব্লু। এইরকম পেয়ার আপনি দিলে সবথেকে কম দামে কিন্তু পেয়ারটা কিন্তু তৈরি করা সম্ভব, এবং এখান থেকে কিন্তু একটু ভালো, মানে এই পেয়ার মানে যেটা আপনি ভিজুয়ালি দেখছেন যে পেয়ার দুটো বসালেন, তার থেকেও কিন্তু দামি পাখি কিন্তু আপনি ওখান থেকে পাবেন, দামি বা কোয়ালিটি সম্পন্ন পাখিও কিন্তু পাওয়া যায়। এই তো দেখুন, যখনই আমরা একটা বেসিক বার্ড নিয়ে যখন আমরা ওয়ার্কিং তৈরি করব না, তখন সেখান থেকে সবসময়ের জন্য কোয়ালিটি বার্ডই কিন্তু প্রডিউস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আপনারা শুনেই নিলেন যে স্প্লিট দিয়ে কাজ করেও একটু কম বাজেটেও কিন্তু আমরা অপালাইনের ওয়ার্কিং করতে পারি।
আর এই অপালাইনে ওয়ার্কিং যদি একটু কম বাজেটে করি তাতে আমাদের শুধু একটুই লস আছে, সেটা হচ্ছে যে ফিশারগুলো পাবো আমরা তার মধ্যে ফিমেলগুলো একমাত্র নন অপালাইন হিসাবে কাজ হবে, কিন্তু মেলটাও কিন্তু আবার স্প্লিট অপালাইন হিসাবেই কাজ হবে। তো ম্যাক্সিমামটাই কিন্তু আমাদের কাজের পাখিই হবে আশা করা যায়। তো এটাও কিন্তু দারুণ একটা পেয়ারিং, আর কম বাজেটে খুব ভালোভাবে কিন্তু এটা দিয়ে আমরা অপালাইনে ওয়ার্কিং করতে পারি। আমার নিজের ঘরে কিন্তু এবছরই প্রচুর স্প্লিট অপালাইন রয়েছে, আর ঠাকুরের কৃপায় সত্যি খুব ভালো ভালো রেজাল্ট দিচ্ছে, আর খুব ভালো মার্কিংও আসছে বাচ্চাগুলোর। আমি নিজে আজ থেকে 2 বছর আগে আমি কিন্তু স্প্লিট অফলাইন, স্প্লিট ব্লু, তার সঙ্গে গ্রিন ফিশার স্প্লিট ব্লু দিয়ে কিন্তু আমি ওয়ার্কিং করেই কিন্তু আমার ঘরের এত অফলাইন কিন্তু আমি তৈরি করেছি। অতএব আপনারা যদি, আমি যদিও দুটো অফলাইনের পেয়ার নিয়ে, মানে একটা অফলাইনের পেয়ার নিয়ে ভেঙে সেইগুলোকে তৈরি নিজের ঘরেই করেছিলাম, কিন্তু যেহেতু এখন মার্কেটে এখন ওই পাখিগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, আমি যখন নিজে তখন স্প্লিটগুলো অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য অ্যাভেলেবেল যেহেতু হয়ে গেছে, সেহেতু আবার ওই 1 বছর আপনার পিছনে থেকে শুরু করার কোনো দরকার নেই, ডাইরেক্ট স্প্লিট তুলুন। আর বিশ্বস্ত জায়গা থেকে, অবশ্যই বিশ্বস্ত জায়গা। হ্যাঁ, সেটা তো অবশ্যই আপনি আপনার পরিচিত জায়গা থেকে তুলতে বলছি বলে আপনি যে কোনো জায়গা থেকে স্প্লিট তুলে নিয়ে আসলেন, পরবর্তীকালে দেখা হলো 1 বছর পরে গিয়ে স্প্লিটটা আপনারা কোনো ওয়ার্কিং করছে না। তো সেক্ষেত্রে সেই জন্যই বারবার বলে রাখা, যেহেতু ভিডিওর মধ্যে আমরা বলছি সবাইকে যে যেখান থেকে নেবেন সতর্কভাবে নেবেন, আর স্প্লিটটা একটু বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, কেন ওর কোনো ভিজুয়াল আইডেন্টিফিকেশন হয় না সেই কারণে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন, আর আপনাদের উপকারে লাগবে সেই আশা করি আমরা ভিডিও করি, আর সেই আশাই করবো যে আপনাদের উপকারে হোক।